তো হাই ফ্রেন্ডস, আমার কাছে আজকে একটা মিক্সার এসছে। আজকে না অনেক দিন ধরে দিয়েছে। তো মিক্সারটা হচ্ছে SM6 স্ট্রেঞ্জার কোম্পানির। তো এটার একজন প্রবলেমের জন্য আমাকে একজন দাদাভাই দিয়েছেন, সাউন্ড ভেন্ডর। তো এটার প্রবলেমটা হচ্ছে দেখিয়ে দিয়ে প্রবলেমটা প্রথমে, তারপরে বলছি। এই প্রবলেমটা অন করার পর এই যে নয়েজ আসছে বা টাচ করলে এই ধরনের আওয়াজ আসছে, যাই হোক কোনো গ্রাউন্ডিং ইস্যু বা পাস সেকশানে ইস্যু হতে পারে। তো আমি ব্যাক সাইড খুলে নিয়েছি, আর তার সঙ্গে আমি একটা চ্যানেলও খুলেছি। এই চ্যানেলটাতে বেশি হচ্ছিল, কিন্তু অ্যাকচুয়ালি সার্কিটের সম্ভবত ইস্যু নয়। তো ব্যাক সাইড আমি আগেই খুলে নিয়েছি, ঠিক আছে। তো ওটার ইস্যু হচ্ছে প্রচণ্ড নয়েজ আসছে, এবং একটু নাড়ানাড়ি হলে মিক্সার এই ধরনের প্রবলেম আসছে। তো এটা আমাকে দিয়েছে রিপেয়ার করতে। তো আমি এটা বন্ধ করে নিই, পাওয়ার বন্ধ করে দিলাম। তো এটা রিপেয়ার করব। আর তার সঙ্গে আমি এসব ধরনের আগেও কাজ করতাম, বা এখনও করি, কম করি, যেহেতু বাড়িতে কাজ করি তো সবসময় পারি না সময় দিতে। আমি তার সঙ্গে একটা জবও করি। তো আমার ইলেকট্রনিক্সটা হচ্ছে আমার হবি অ্যান্ড নেশা যাকে বলে বাংলায়। এইসব কাজ প্রফেশনাল আমি আগে করতাম বা এখনও করি, তবে কম করি। আশা করি আগামী দিন এটাকে প্রফেশনাল হিসেবেই রাখবো, চিন্তাধারা রেখেছি। তো এর সঙ্গে আরও আমার অনেক ধরনের কাজ হয়, ঠিক আছে, সেগুলো আমি পরে ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তো এটার প্রবলেমটা আমি আগে সলভ করি, প্রবলেমটা কিসের আসছে বা কোন সেকশন থেকে আসছে। যাই হোক, এই মিক্সারটা খুব একটা দামি মিক্সার নয়, যে কেউ কিনে নিতে পারে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। যে কেউ কিনে চালাতে পারে, ভালো মিক্সার, প্রবলেম কিছু নেই। তবে এই মিক্সারটা আমি রিপেয়ার করে কি প্রবলেম হয়েছিল বা কি প্রবলেম হতে পারে, এই প্রবলেমটা সলভ করার পরেই আমি ফল্ট ফাইন্ডিং, ট্রাবল শুটিং করার পর আমি বাকি আপডেট আরও আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা আগে আমি দেখি, ফল্ট ফাইন্ডিং করি, তারপরে আমি দেবো। যাই হোক বন্ধুরা, আমাকে পুরো মিক্সারটাই খুলতে হলো, কারণ বলে দিচ্ছি। কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি এই তিনটে চ্যানেলে ইস্যু ছিল। তিনটে চ্যানেলের মধ্যে ইস্যুর মধ্যে যে ইস্যুটা ছিল, এখানে দুটো আইসি SMD আইসি শর্ট ছিল, দুটো আইসি রিমুভ করা হয়ে গেছে। তো এটা আমার ক্লিন করতে হবে। রিমুভ হয়ে গেছে, রিমুভ করে এটা আমার ক্লিন করে পরিষ্কার করতে হবে। তার সঙ্গে কি ইস্যু ছিল, কিছু টিসি প্রবলেম ছিল। তো যাই হোক, কিছু টিসি অ্যালকন্ডে আমার কাছে ছিল, সেই টিসিগুলো আমি চেঞ্জ করে দিয়েছি। মাস্টার টিসি অ্যান্ড গেন টিসি প্রবলেম ছিল 4টে। আর হয়তো শর্টের জন্যে পুরো লাইনটা, যে রিবন দিয়ে কানেক্টিভিটি থাকে, ওই দুটো চ্যানেল শর্টের জন্য পুরো লাইনটাকে শর্ট করছিল। আর কিছু কিছু জায়গায় ড্রাই হয়েছিল। ড্রাই হওয়ার কারণ হচ্ছে কি, আমরা মিক্সার যে ইউজ করি না, ইউজ করার সময় আমরা কি করি, শর্ট হওয়ার মেন কারণ হয় কি, আমরা পাওয়ার এখানে সুইচ, এখানে যে অফ অন সুইচ আছে, অফ অন যে সুইচ আছে, এইটাকে না আমরা অফ করে দুম করে কি করলাম, প্লাগটাকে আমরা টেনে খুলে দিলাম চালু অবস্থায়। তো এই জন্য ইস্যুগুলো হয়। তো যারা ইউজ করবে তারা একটু দেখে ইউজ করবে, ফার্স্ট অফ করবে, কারণ সেন্সিটিভিটি জিনিস। অফ করার পর মিক্সারের কানেক্টিভিটি সব ডিসকানেক্ট করবেন। আর এখানে যে ইস্যুগুলো ছিল, কিছু কিছু জায়গায় ড্রাই হয়েছিল। ড্রাই হওয়ারও কারণ আছে, অনেক দিন মিক্সার ইউজ না করলে। তাছাড়া কি হয়, মিক্সারকে কোনো হাত থেকে পড়ে গেলে কি হয়, কিছু এই যে লেআউট থাকে, এই লেআউটের মধ্যে এগুলো সব ড্রাই হওয়ার কারণে এগুলো লুজ কানেক্টিভিটি হয়ে যায়। তো সেই জন্য ইস্যু হয়। তো আমার মেনলি 3টা চ্যানেলে ইস্যু ছিল, এই 3টে চ্যানেল ইস্যু ছিল না। একটু আমার খাটালি হলো ঠিকই, কিন্তু যেহেতু সার্ভিস করছি ভালো করেই করব। কারণ কি, দেখলাম যে 3টা চ্যানেলে ইস্যু আছে। তো বাকি 3টে কী করলাম, বাকি 3টেকেও সার্ভিস করে দিলাম, কারণ ওগুলোরও কিছু কিছু ইস্যু ছিল, ভলিউমগুলো কিছু প্রবলেম হচ্ছিল হালকা। তো ওই জন্যে বাকিগুলোও করে দিলাম। তো এখানে বলে রাখি, SM6 মিক্সার কিন্তু খুব ভালো মিক্সার, এমনি কোনো প্রবলেম নেই। নর্মাল ছোটোখাটো অনুষ্ঠান, বিয়েবাড়ি বা JBL বেস্টপ চালাবার জন্য ঠিকই আছে, নর্মাল গান বাজানোর জন্য ঠিকই আছে।
তো মিক্সার ইউজ করার পর যখন মিক্সার ডিসকানেক্ট করবেন অবশ্যই মিক্সারকে অফ করে তারপরে ডিসকানেক্ট করবেন, ঠিক আছে। এগুলো আমার পেস্টগুলো আমার এসএমডি আইসিগুলো পেস্টগুলো আমার রিমুভ করা হয়নি, তো এগুলো আমি রিমুভ করে দেবো। ব্রাশ দিয়ে রিমুভ করতে হবে, মানে এগুলো আমার সোল্ডারিং করতে হয়েছে ব্লাড দিয়ে। সোল্ডারিং করার পর এগুলো রয়ে গেছে, ক্লিন করে দিলাম। যাই হোক, মিক্সারটা এবার পুরো ফিটিং করব, ফিটিং করে সাউন্ড টেস্ট করে কাস্টমারকে দিয়ে দেবো। তো 6টা চ্যানেলেই খুলে আমাকে করে দিলাম, যাতে কোনো না ইস্যু আসে বা কোনো প্রবলেম না আসে, যেহেতু মিক্সার একটা ভাইটাল ইকুইপমেন্ট। এখানের মধ্যে মাইক্রোফোন চলে, ছোটোখাটো কোনো বাউল কীর্তন এইসব টাইপের ক্লাসিক্যাল ছোটোখাটো প্রোগ্রাম চললে, কারণ মিক্সারের ভূমিকা অনেকটাই, সেই জন্যে বাকি 3টে চ্যানেল যাতে আর না প্রবলেম হয়, বাকি 3টেও আমি সার্ভিস করে দিলাম। দেখা যাক ফিটিং করে কী রেজাল্ট আসে। আশা করি প্রবলেম সলিউশন হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম যে হয়তো রিবনের কোনো ইস্যু আছে, তো রিবনের কন্টিনিউটি চেক করে দেখলাম ঠিকই আছে, রিবন কোনো কানেক্টিভিটি ভোল্টেজ ইস্যু কিছু নেই। হ্যাঁ, আরেকটা কী জিনিস, একটা ক্যাপাসিটারগুলো লুজ কানেকশন ড্রাই হয়েছিল, তো আমি গ্লু দিয়ে আমি এগুলো অ্যাটাচ করে দিলাম, কারণ এগুলো লোডে টোডে যেতে না যায় পাওয়ার সাপ্লাই অসিলেশন সেকশন বা পাওয়ার সাপ্লাই সেকশনে। তো বন্ধুরা, আলটিমেট আমার মিক্সার পুরো ফিটিং হয়ে গেছে, নাট ফাট সব লাগিয়ে দিয়েছি। এবার পাওয়ার অন আছে, তো আমি এবার টেস্ট করব যে প্রবলেমটা ছিল, প্রথমে যে প্রবলেম নয়েজ ছিল। কানেক্টিভিটি অলরেডি করা আছে, আউটপুট আমার দেওয়া আছে। তো এখন কোনো আর যে আওয়াজটা ছিল সেই আওয়াজটা টোটালি রিমুভ হয়ে গেছে, ওগুলো টোটালি ফিটিং করা হয়ে গেছে। যে আওয়াজটা হচ্ছিল সেটা আর নেই। তো এখানে আমার ইনপুটও দেওয়া আছে, ইনপুট আমার ঠিক আছে। একটা চ্যানেল, দুটো চ্যানেল, 3টে চ্যানেল, 4টা চ্যানেল, 5টা চ্যানেল, 6 নম্বর চ্যানেল। যাই হোক, এই দিক থেকে 1 নাম্বার আমি দেখিনি, আমি এই দিক থেকেই গুনে দিলাম 6টা, ঠিক আছে, কাউন্ট করলাম এদিক থেকে। তো এখান থেকে আমার এবার শুধু মিউজিক চালিয়ে একবার দেখে নেবো ঠিকঠাক সাউন্ড কোয়ালিটি আছে কি না। তো যে মোবাইলে কানেক্টিভিটি করে এখন আমি 6 নম্বর চ্যানেলেই দিলাম, 6 নম্বর চ্যানেলে দিলাম। রাইট আউট আছে, রাইট আউট। লো, হাই, কম, ঠিক আছে। ইকো চেক করে নিই। ইকো ঠিক আছে, ইকো আমি চেক করে নিলাম, ইকো আমার ঠিক আছে, কোনো ইস্যু নেই। কোনো ইস্যু নেই, আমার মিক্সার টোটালি আমার রিপেয়ার ডান। পাঁচ নাম্বার চ্যানেল, 4 নাম্বার চ্যানেল, 3 নাম্বার চ্যানেল, 2 নাম্বার চ্যানেল, 3
নাম্বার চ্যানেল। এটা ছিল আমার রাইট আউট, আমি একবার লেফট আউটটা দেখে নেবো। লেফট আউটও ঠিক আছে। একটা জিনিস আমার প্রবলেম হয়ে গেছে, যে প্রবলেম হচ্ছে এলইডিটা একটু সরে গেছে, আমি এইটা লাগিয়ে দেবো। যাই হোক, মিক্সার টোটালি রিপেয়ার ঠিকঠাক আছে, কোনো অসুবিধা কিছু নেই। নয়েজ টয়েজ যা ছিল রিমুভ হয়ে গেছে, যে নয়েজগুলো ছিল এক্সট্রা কোনো নয়েজ নেই। আগামী দিন আরও এই টাইপের ভিডিও আনার চেষ্টা করব। যাই হোক, আমি ছোটোখাটো কাজ করি, আমি ছোট টেকনিশিয়ান। আগামী দিনে চেষ্টা করব নিজেকে বড় টেকনিশিয়ান হিসাবে গড়ে তোলার। তো সবাই যদি সাপোর্ট করো তো অবশ্যই আগামী দিন আমি একটু বড় হতে পারবো হয়তো। ধন্যবাদ সবাইকে।